আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রিয় দর্শক মণ্ডলী, কৃষি ও খামারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আমন্ত্রণ সম্পূর্ণ নতুন একটি পর্বে। আমরা আজকে চলে আসলাম রাজশাহী জেলার ছাগল সেক্টরের সবচাইতে পরিচিত মুখ রাফি ভাইয়ের ছাগলের খামারে। তিনি অত্যন্ত দক্ষ একজন খামারি। তো তিনার কাছ থেকে আমরা কিছু আজকে গুরুত্বপূর্ণ তোতাপুরি ছাগলের জাত, চিকিৎসা, বিভিন্ন বিষয় সম্পর্কে কিছু কথা বলবো। সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই পর্বটি। রাফি ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই, এই যে তোতাপুরি ছাগলটা চেনার উপায়টা কি? আসলে ভাই, তোতাপুরি চেনার উপায় হচ্ছে, তোতাপুরি ছাগলটা এটা হচ্ছে সম্পূর্ণ ব্যান্ডের উপরে। তোতাপুরি জাতটা হচ্ছে ক্রস ব্রিড। এটার কোনো অফিসিয়ালি এটাকে কোনো লাইসেন্স দেওয়া হয়নি। এক কথায় এটা হচ্ছে একটা ক্রস ব্রিডের ছাগল। এটাতে মোটামুটি ইন্ডিয়ার 8 থেকে 9টা ব্রিডের সংমিশ্রণে জাতটা হয়েছে। তো এই জাতটার মেন বিষয় হচ্ছে কালারটা হয় মূলত 3টা কালার হয়। একটা হয় চকলেট কালারের, দেখা যাচ্ছে কোনোটা সম্পূর্ণ চকলেট হচ্ছে, আবার অর্ধেক চকলেট হচ্ছে, অর্ধেক সাদা হচ্ছে, বিভিন্ন ছাপা কালার, মানে সাদাটা থাকে। একটা যে দেখতে পাচ্ছেন এখানে 3টা, এই আমার এই পাঠাটার মধ্যে মোটামুটি 5টা কালার আছে। এই 5টা কালার আমার এখানে চকলেট কালার আছে, মেহেদি কালার আছে, হলুদ আছে, সাদা আছে, তারপরে লাল আছে, মানে এইভাবে মিশিয়ে 5টা কালার আছে। তো তোতাপুরি জাতটা কোনো মানে এটা কোনো এখনো অফিসিয়ালি কোনো রেকর্ড নাই যে এটা কোনো একটা জাত। তো এটা চেনার উপায় হচ্ছে ফেস পাঞ্চটা থাকবে অনেক ভালো, তোতা পাখির মতো, যার ফলে এটাকে তোতাপুরি বলা হয়। আর আমার কাছে যেটা আছে এটা হচ্ছে একটা জিবলা পাঠা। এর বিশেষত্ব হচ্ছে এর জিব্বাটা ওর মুখের বাইরে সবসময় ঝুলে থাকে। এটা খুব রেয়ার স্পিসিস, এটা সবগুলোর মধ্যে আসে না। তবে আমার এই পাঠাটা আছে, এটা আমার সংগ্রহ করা আজকে 4 মাস 4 দিন হলো। তো মাশাআল্লাহ, এই ছাগলটি অনেক সুন্দর এবং এর বীজের মানটা খুবই ভালো। এটা আমি এক খামার থেকে সংগ্রহ করেছি। এটা ঈশ্বরদীর দেলোয়ার ভাইয়ের কাছে ছিল। এটা উনি বাচ্চা থেকে লালন পালন করছে, জন্ম বাংলাদেশে। তো এই জাতটা একটা জিনিস হচ্ছে, এটা অনেকে এটাকে মনে করে যে অনেক দামি একটা জাত এটা, যার ফলে অনেক বিতর্কিত বিষয়ও থাকে। যেমন আপনার বিটল জাতের একটা নির্দিষ্ট দাম রয়েছে, হরিয়ানার একটা নির্দিষ্ট দাম রয়েছে, সিরোহির একটা নির্দিষ্ট দাম রয়েছে, কিন্তু তোতাপুরির কোনো নির্দিষ্ট দাম নাই। আপনার আমার কাছে যেটা আছে, আমি কিনেছি 1,20,000-এ, এক সপ্তাহ পরে এটাকে আমাকে 2 লাখ টাকা দিতে চাইছে, আমি দেইনি। কারণ এই ছাগলটা আমি বিক্রির উদ্দেশ্যে আনিনি। এটা 8 দাঁত হয়ে গেছে, এর বয়স হচ্ছে এখন মোটামুটি, আমি যখন নিয়ে আসছিলাম 36 মাস বয়স ছিল, 36-37 মাস, এখন ওর 40 মাসের মতো হয়েছে। তো এটা আমার ইচ্ছা আছে আরো 4 থেকে 5 বছর রাখার আমার ফার্মে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি বিষয়টা নিয়ে। আর যারা এই তোতাপুরি ছাগলটা পালছেন বা পালতে চাচ্ছেন, এটা অনেক লাভজনক। তোতাপুরি ছাগলটা অনেক লাভজনক, কারণ আপনি যে অন্য জাতের ছাগলগুলো পালেন ওটার একটা নির্দিষ্ট মার্কেট রয়েছে, তোতাপুরি কোনো নির্দিষ্ট মার্কেট নেই। এটা যেই ছাগল পছন্দ করে তারাই কিন্তু তোতাপুরি ছাগলটা সবসময় চায়। তোতাপুরি ছাগলটা সবসময় চায়, কারণ আপনি যখনই মনে করবেন যে ছাগল বিক্রি করব, এটা আপনি বিক্রি করতে পারবেন। তো এই জাতটা আপনারা যে কেউ পালন করতে পারেন। এটা অনেক সুন্দর একটি জাত। আর এই তোতাপুরি ছাগল লালন পালন করা অনেক সহজ, তবে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এদের খেতে প্রবলেম হয়। তো তোতাপুরি আপনার অনেকে ছাগল পালন করতে চাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখি যে বাণিজ্যিক খামারের একটা ইয়া থাকে। আপনি একটা জিনিস দেখেন, আমাদের শহর কেন্দ্রিক যেটা আছে সেখানে হয়তো বা ছাগলের পরিমাণ কম, কিন্তু শহরের বাইরে কিন্তু প্রতিটা বাড়িতে 2টা 3টা 4টা করে ছাগল পালে। সেখানে বিপুল পর্যায়ে ছাগল উৎপাদন হচ্ছে, যেটা আমাদের বাংলাদেশের
আনাচে কোনাচে যতটুকু প্রয়োজন, কারণ আমাদের এখানে বেশিরভাগই ঈদ কেন্দ্রিক ছাগলগুলো বিক্রি হয়। আর কসয়ের কাছে যে ছাগলগুলো বিক্রি হয় সেগুলো মূলত আপনার ওই সারা বছর দেখা যাচ্ছে কোনো কারো বাসার ছাগল অসুস্থ হলো, বাচ্চা দিচ্ছে না, ওগুলো আপনার হাটে বিক্রি হয়। তো যারা বাণিজ্যিক খামার গড়ে তোলার চেষ্টা করছে, আমি মনে করি যে ক্রস ব্রিডের ছাগল বা গোস্ত উৎপাদনের জন্য যদি বাণিজ্যিক খামার কেউ করতে চায়, তাহলে আমার বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি তাদের খামার 1 থেকে 2 বছরে বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি খামার করতে চান, আপনার এই ছাগলটা 1,20,000 টাকা। আমি দেশি ছাগল যদি কিনতে চাই বা ছোট জাতের ছাগল কিনতে চাই, এই ছাগলটা বিক্রি করে আমি 20টা ছাগল কিনতে পারবো তো ইনশাল্লাহ। তো 20টা ছাগল পালন করতে কিন্তু জায়গা বড় লাগবে, ওদের খাবারের একটা ব্যাপার থাকে, চিকিৎসার ব্যাপার থাকে, পাশাপাশি ওদের মেনটেনেন্সের একটা ব্যাপার থাকে। আমি একটা ছাগলকে কিন্তু যখন তখন ওর যত্নটা ভালো নিতে পারবো, কিন্তু 20টা ছাগল কিন্তু আমি পারবো না, এর জন্য আমার লোক রাখতে হবে। এবং ওই ছাগলটা আমি যেটা 5,000-এ কিনছি, ওটা কিন্তু আমি 30-40 হাজার টাকায় বেচতে পারবো না, কিন্তু আমার খরচ কিন্তু ওর পেছনে ততই হচ্ছে। তো যে জিনিসটা আমার দেখা যাচ্ছে, আমি যেখানে ফার্ম করছি ওর আশেপাশেই প্রায় 500-600 ঘর আছে, প্রতিটা মানে ম্যাক্সিমাম ঘরে ছাগল পালছে। আমি ওই এক জায়গাতে 200-300 ছাগল করছি, কিন্তু সবার বাড়ি মিলে কিন্তু দেখা যায় যে তার চেয়ে দ্বিগুণ ছাগল আছে। তো আমার কাছে তো কেউ বেশি দামে তখন কিনবে না, কারণ ওই বাসার ছাগলগুলো যখন কম দামে পাবে মানুষ, ওগুলো বিক্রি হওয়ার পরে আমার কাছে আসবে, তখন কিন্তু আমি লস খেয়ে যাচ্ছি। অনেকে এই বিষয়গুলো নিয়ে অনেক মাথা ব্যথা করে। এক সময় হয় কি, তাদের যে ফেসবুক আইডি গুলো থাকে, এগুলো বেশিরভাগ গ্রুপগুলোতে হয়, সে ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ করে বের হয়ে যায়, কারণ কথা বলার জায়গা নাই। তো খামার করতে হলে আপনারা সেটা নিয়ে করেন যেটা থেকে লাভ হবে। আপনি 10টা তোতাপুরি করতে পারেন, 5টা তোতাপুরি করতে পারেন, এটাতে আপনি সময় দিতে হবে কম। 10টা তোতাপুরি 5টা ছাগি নেন, একটা ব্রিডার নেন। ব্রিডার ছাড়া খামার সম্ভব না। আপনার অনেকেই এই ব্রিডারের সংকটে কিন্তু খামারে লস খায়, কারণ তোতাপুরি বলেন আর যেটাই বলেন, যদি ব্রিডার কম থাকে, ব্রিডার না থাকে, তাহলে কি হবে যে আপনার ছাগলটা হিটে আসবে, সাইলেন্ট হিটে, ওটা বোঝা যাবে না। পাঁঠা ছাড়া খামার সম্ভব না। তো পাঁঠাটা আপনাকে নিতে হবে কম্পালসারি। আপনি 5টা ছাগল থেকে, আমি কিছুদিন আগে বাচ্চা বিক্রি করলাম 70,000 টাকায়, একটা 5 মাসের পাঠা বাচ্চা। একটা ছাগি বাচ্চা বেচলাম 55,000 টাকায়, ওটারও বয়স 7-8 মাস ছিল। তো এটার চাহিদা প্রচুর। আপনার কাছে 5টা ছাগি থাকলে কিন্তু সেটা থেকে যদি আপনি ভালো পেটের যদি ছাগি আপনি সংগ্রহ করে পালতে পারেন, ভালো ব্রিডার থাকে আপনার কাছে, তাহলে আপনি কিন্তু বাচ্চা বেচতে পারবেন মিনিমাম 4 থেকে 5 মাসের বাচ্চা আপনি 50,000 টাকা বা 80,000 টাকা জোড়া এখন আপনি পাবেন বাজার মূল্য অনুযায়ী। প্রচুর চাহিদা আমার কাছে। আমার এই পাঠা যেদিন বীজ দেয় সেদিনই আমার বাচ্চার অর্ডার আছে, আমি সেগুলোই দিতে পারছি না। বাচ্চা হতে তো 5 মাস লাগে, আরো 4 মাস আমি পালবো, মানে 9 মাস লাগে, কিন্তু আমার যেদিন এটার বীজ দেওয়া হয় সেদিনই আমার কাছে অর্ডার। তো এরকম আমি না, এরকম যারাই পালছে তাদের কাছে এরকম চাহিদা, বিপুল চাহিদা। কারণ এই তোতাপুরি ছাগলটার একটা বিষয় হচ্ছে যে সবাই এটা পালতে পারে না, কারণ এর দাম বেশি। একটা মধ্যবিত্ত ফ্যামিলির বলেন বা নিম্নবিত্তের যাদের ছাগল পালার ক্যাপাসিটি আছে, কিন্তু ছাগল পালতে পারে না, দামি ছাগল নিতে পারে না, কিন্তু এটা দেখা যাচ্ছে উচ্চবিত্ত ফ্যামিলির মানুষরা পালছে বেশি করে। তো তারা সময় দিতে পারে না, সে সময় কি হয়, ছাগলটা নষ্ট করে ফেলে, তাদের শখ মিটে যায়, ছাগলটা পরবর্তীতে কসাইয়ের কাছে বিক্রি করে। যার ফলে আমাদের দেশে প্রচুর পরিমাণে আসার পরেও এই ছাগলগুলো প্রোডাকশন সেভাবে হয়নি। আমরা 2টা একটা নিয়ে কাজ করছি, আমাদের কাছে প্রোডাকশন ঠিকভাবে হচ্ছে, চাহিদাও আমাদের কাছে বেশি। তো সে সুবাদে যদি 5টা তোতাপুরি ছাগল, আমি নিজেও অনেক জায়গায় গিয়ে দেখে আসছি, 5টা তোতাপুরি ছাগল বা 10টা তোতাপুরি ছাগি নিয়ে কাজ করছে, মাসে বাৎসরিক যে আয়টা, মানে 10 মাসে আয় আসে। কিন্তু 10 মাসে একটা ছাগল থেকে মোটামুটি মানে 10টা ছাগল থেকে মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা আসে। আর 10টা ছাগল 10 মাস খাবে আপনার কাছে খুব বেশি হলে আমি যতটুকু জানি 70,000 থেকে 80,000 টাকা খরচ। তো আমার মনে হয় যে আপনারা যদি তোতাপুরি নিয়ে কাজ করেন বা অন্যান্য যেগুলো যাতে চাহিদা ভালো, সেগুলো নিয়ে কাজ করলে বেটার। ওই লাখ লাখ টাকা খরচ করে শেড নির্মাণ করে যদি আপনি ওই ছোট জাতের বা ক্রস জাতের ছাগল নিয়ে কাজ করেন, এটাতে আপনি প্রফিট করতে পারবেন না। এটা আমার কথা না, আপনি দেখেন
বিভিন্ন জায়গায় দেখেন, কারণ আমাদের আনাচে কানাচে দেশ বিদেশ দেশের কিন্তু প্রতিটা ঘরে ছাগল পালে। সে সুবাদে আপনারা যদি পালন করতে চান, তোতাপুরি, হরিয়ানা বা বিটল, এই 3টা জাত নিয়ে কাজ করেন, অন্যান্য জাতের চাহিদা সেরকম নাই।